আসসালামু আলাইকুম ভিউয়ার, ওয়েলকাম ব্যাক আওয়ার নিউ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কেরিয়ার ব্র্যান্ডের খুবই চমৎকার লুকসের একটি পোর্টেবল এয়ার কন্ডিশনার, এবং এই এয়ার কন্ডিশনার কিন্তু চলছে বিশাল ডিসকাউন্ট অফার, এবং এছাড়াও কিন্তু সকল রোজাদারের জন্য রয়েছে 1000 টাকা ন্যূনতম ক্যাশব্যাক অফার। এবং এই এসি সম্বন্ধে যদি ডিটেলে বলতে চাই তাহলে এটা হচ্ছে 100% মেড ইন চাইনিজ একটি এয়ার কন্ডিশনার, যেটা কিনা হচ্ছে আপনার রুমকে খুব তাড়াতাড়ি কুলিং করে তুলতে সক্ষম, এবং যাদের বাসায় মূলত এসি লাগানোর ওয়ে নেই তাদের জন্য কিন্তু এই এসিটি খুবই কার্যকর একটি এয়ার কন্ডিশনার। এবং এই এয়ার কন্ডিশনারটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 58,000 টাকা, বাট অরিজিনে বিশাল ডিসকাউন্ট অফারে এসিটি পাচ্ছেন মাত্র 45,500 টাকায়। এবং সেই সাথে আপনি যদি রোজাদার হয়ে থাকেন তাহলে পাচ্ছেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট। দ্যাট মিনস হচ্ছে এর দাম হচ্ছে মাত্র 44,500 টাকা। সাথে কিন্তু পাচ্ছেন 3 বছরের ফুললি কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ইয়ার স্পেয়ার পার্টস, 1 ইয়ার ফ্রি হোম সার্ভিস। ঢাকা সহ সারা বাংলাদেশে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এবং ঢাকার ভিতরে পাচ্ছেন ফ্রি ইনস্টলেশনের সুবিধা। এবং এছাড়াও এই সিটিতে কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটির আপনার কন্ডেন্সার ইউজ করা রয়েছে, যেটা কিনা হচ্ছে গ্যাস লিকেজের হাত থেকে আপনাকে রক্ষা করবে। এবং এটা যদি আপনি একটু সাইড থেকে দেখেন, খুবই চমৎকার লুকসের একটি এয়ার কন্ডিশনার, এবং এটার মডেল হবে PAC18QT মডেলের একটি এয়ার কন্ডিশনার হবে। এবং এই এয়ার কন্ডিশনারটি আপনি চাইলে হাই, মিডিয়াম, লো 3ভাবে ইউজ করতে পারবেন, এবং সেই সাথে কুল, ড্রাই, হিট এবং ফ্যান মোডেও এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। রয়েছে টাইমার, স্লিপ এবং সুইং সহকারে যাবতীয় সকল কিছুই কিন্তু এর সাথে রয়েছে। সো ভিউয়ার, আর দেরি কেন, চমৎকার লুকসের এই পোর্টেবল এয়ার কন্ডিশনারটি নিতে চাইলে এখনই চলে আসতে পারেন অরিজিনাল ডিসপ্লে সেন্টারে। আমার অ্যাড্রেসটি হচ্ছে 234 নিউ এলিফ্যান্ট রোড, শেলটেক শেয়ারা লেভেল 2, শপ নং 201 এবং 202। বাসায় বসে অর্ডার করার জন্য এখনই কল করুন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01798750383 অথবা 018101989888 এই নাম্বারে। সো ভিউয়ার, আমরা এটা একটু রান করে দেখাচ্ছি, চালু করো। এবং আমি যে ব্যাপারটি বলতে চাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার ইনভার্টার না হলেও কিন্তু আপনার ইনভার্টারের চেয়েও বেশি এনার্জি সেভিং করবে। কেন করবে আমি এটা বলে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটা নর্মালি আমরা যে লাইনগুলো ইউজ করি টিভি চালানোর জন্য, সেই টিভি লাইনে কিন্তু আসলে এই এসিটা আপনি ইউজ করতে পারেন। এবং এই এসিটা কিন্তু যদি টপ ফ্লোর হয় তাহলে 150 স্কোয়ার ফিট পর্যন্ত খুবই আপনাকে ভালো কুলিং করতে সক্ষম এই এসিটি। এবং এছাড়াও এই এসিটি আপনি যদি 8 থেকে 12 ঘন্টা অ্যাভারেজে ইউজ করেন তাহলে কিন্তু আপনার কারেন্ট বিল আসবে ম্যাক্সিমাম 800 থেকে 1100 টাকার মতো আসবেন, যদি কিনা আপনি 8 ঘন্টা অ্যাভারেজে 30 ডেজ ইউজ করেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটার বাতাসের স্পিডও কিন্তু যথেষ্ট ভালো বাতাসের স্পিড। এবং এই এসি সম্বন্ধে যদি আরও ডিটেল কিছু জানা থাকে তাহলে এখনই ভিজিট করুন শপ নাও অপশনে, অথবা চলে আসতে পারেন আমাদের ডিসপ্লে সেন্টার। এবং এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন www.originplaza.com আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সো ভিউয়ার, আজকে এই পর্যন্তই। এছাড়াও আমাদের কাছে পাবেন জেনারেলের ইনভার্টার এসি, কেরিয়ারের ডুয়েল ডিসি ইনভার্টার এসি, গ্রিড 100% অফিসিয়াল এয়ার কন্ডিশনার সহকারে যাবতীয় সকল এসি। সো ভিউয়ার, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অরিজিনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।